তো এখানে কিছু জিনিস আমি সকালে ধুয়ে নিয়েছি, রাত্রে থালা বাটিগুলো সকালে ধুয়ে নিয়ে এসেছি। আর এগুলো চা খাওয়ার পরে হয়েছে, তো এগুলো এখনও ধুইনি। পাতিলও ধুতে হবে, পাতিল ধুইনি। পাতিল তরকারি পাতিল সব রয়েছে। আর এখানকার অবস্থা দেখো, সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। যখন যেটা পেরেছি হাতের মধ্যে সামনে পেয়েছি সব টেনে টেনে নিয়ে ব্যবহার করেছি, আর গুছানো হয়নি। সব কিছু গুছিয়ে নিতে হবে। ওগুলো সব গুছিয়ে রাখতে হবে। সব রুমের অবস্থা একই, সব এলোমেলো হয়ে আছে। তো আমাকে এখন সব কিছু গুছিয়ে নিতে হবে, মশারিটা খুলে নিতে হবে। তো এই রুমে বড় আপুরা ছিল, তো ময়লা হয়ে আছে। সব কিছু গুছিয়ে তারপর রেডি করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছো, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। অনেক দিন পর আজকে আবার ব্লগ নিয়ে এসেছি। আশা করি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো শুরু করে দিলাম সকালে কাজকর্ম। নাস্তা করে নিয়েছি আমি, হাঁড়ি পাতিলও কিছু ধুয়ে নিয়েছি দেখতে পেলে। এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। ফার্নিচারগুলোতে অনেক বালু জমে গিয়েছে। আসলে আমরা যেহেতু গ্রামে বাস করি, তো ধুলোবালি সব সময় আসে। আর বাইরে তো এখন কাজ চলছে, তো সেই জন্য বাসার মধ্যে অনেক বেশি পরিমাণে বালু আসে। তো আমি সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, গ্রামের বাড়িতে তো জানোই তোমরা, ধুলোবালি এত পরিমাণে বেশি যে প্রত্যেক দিন যদি তুমি এগুলো পরিষ্কার করো, তারপরও দেখবে বিকাল হতে হতে এগুলো অন্ধকার হয়ে যায়, একেবারে সাদা সাদা বালু জমে যায়। তো প্রত্যেক দিনের এগুলো একটা নতুন ডিউটি হয়ে গিয়েছে যে প্রত্যেক দিন এগুলোকে গুছাতে হবে, মুছতে হবে। তো এইভাবে করে আমার দিনটা চলে যায়। আর দিনে বেশিরভাগ সময় ঘর গোছাতে, আর মেয়ে তো আছে, সেগুলো করতে করতেই চলে যায়। তারপরও ভালো লাগে যখন গোছানো পরিপাটি দেখি, বা কাজ থেকে এসে যেমন দেখি যে সব কিছু গোছানো আছে, আরাম করে একটু বসতে পারি, তো তখন মনটাতে শান্তি লাগে। হয়তো একটু কাজ করতে কষ্ট হয়, তারপরেও ভালো লাগে। তো সব কিছু আমি গুছিয়ে রাখছি। আমার গুছানো শেষ, এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর সব কিছু গুছিয়ে আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। আমার যতটুকু আছে ততটুকুকে আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখতে চেষ্টা করি, যতটুকু আমার সাধ্যে কুলায় আর কি। এই পাশে ভাইয়া ঘুমাচ্ছে, তো এখনও উঠেনি। এখন বাজে প্রায় 10টা। তো আমি বিছানাটা গুছিয়ে চলে আসলাম আম দেখতে। আর এখন তো আমের মৌসুম, তোমরা জানোই। তো প্রচুর পরিমাণে আম, তো আমাদের গাছ থেকে আম পাড়া হয়েছিল, তো কিছু আম ফেটে গিয়েছে আর কিছু আম আছে। তো আজকে যে আচারটা আমি করব সেটাই শেষবারের মতো এই বছরের আচার হবে। এটা দিয়ে আমি আমের জেলি তৈরি করে নিব। অনেকগুলোই আম পাকিয়ে আছে, তো আম্মু সবগুলো আম একসাথে না রেখে আলাদা আলাদা করে রেখেছে, যাতে গরমের মধ্যে সবগুলো আম নষ্ট না হয়ে যায়। আলাদা আলাদা টুকরিতে অল্প অল্প করে রেখেছে, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আম। তো বাসার মধ্যে যতগুলো টুকরি আছে সবগুলো এখন আমের সিজনে ভরপুর ব্যবহার চলছে। তো এইখানে আমি কিছু আম আলাদা করে নিয়েছি, এগুলোকে আমি কেটে পরিষ্কার করে নিব। আর এই যে দেখছো, এটা চিলার জন্য মেশিনটা আমি গত কয়েকদিন আগেই কিনেছি, যখন আমি বাড়িতে গিয়েছিলাম কিছু কাজে, তো তখন এটা কিনে নিয়ে এসেছিলাম। এই মেশিনগুলো দিয়ে আসলে আম ছিলতে বা আলু সবজি, যে কোনো সবজি ছিলতে অনেক ইজি হয়। তো তাই ভাবলাম এগুলো একটা কিনে নেওয়া যাক। আর একটু একটু করে নিজের সংসারের জন্য ছোটোখাটো জিনিসগুলো কেনার চেষ্টা করছি। আসলে নিজে যা অল্প পরিমাণে সেলাই করে টুকটাক কাজ করে ইনকাম করতে পারে, তা দিয়ে ছোট ছোট শখগুলো পূরণ করার চেষ্টা করছি, যাতে করে আমার ছোটোখাটো প্রয়োজনগুলো আমি নিজের ইনকামে পূরণ করতে পারি। তো যাই হোক, এখানে আমি আমগুলো ভালো করে ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা দিয়ে ছিলতে আমার খুব ইজি হচ্ছে। আর যদি আমি এটা বটি বা দা দিয়ে ছিলতে যেতাম, অনেক সময় লেগে যেত ছুরি দিয়ে। আর এভাবে ছিলতে খুব ইজি হয়। শুধুমাত্র যে আমগুলো একেবারে নরম সেগুলোকে আমি ছিলবো, হাত দিয়ে ছিলে গোটা গোটা দিয়ে দেবো। আর যেগুলো শক্ত আছে সেগুলোকে আমি এভাবে ছিলে বটি দিয়ে কেটে নিব, যাতে করে আমার আমগুলো দিয়ে জেলি তৈরি করতে খুব সহজ হয়।
তো তোমরা যদি এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটি দেখে থাকো এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে অনেক দূরে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবে। তোমাদের সাপোর্ট পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এভাবে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমগুলো ছিলে আবার কেটে নিয়েছি। তো যেগুলো আমি ছিলতে পারবো না, কাটতে পারবো না, সেগুলো শুধু ছিলেই আমি দিয়ে দিব। আর সবগুলো আমি পাকা ছিল, তো শুধু 2-1টা আম কাঁচা ছিল, যেহেতু এগুলো গাছ থেকে পাড়া হয়েছে। আর 2-1টা কাঁচা দিচ্ছি যাতে ফ্লেভারটাও খুব মজা হয়। আর যেহেতু ফলের জেলি করব, আমের জেলি করব, তো তার জন্য পাকা আমে অনেক রস থাকে কিন্তু পিউরি তেমন একটা হয় না, কিন্তু কাঁচা আমের পিউরিটা অনেক বেশি হয়, তাই 1-2টা দিয়েছি। আর এখানে আমি আমগুলোকে ভালো করে একটা বড় পাতিলে সিদ্ধ করে নিয়েছি, এখন পানি ঝরার জন্য রেখে দিয়েছি। পানি ঝরে গেলে আমি আমের পিউরিগুলোকে একটি ছাঁকনি দিয়ে আলাদা করে আবার চুলায় বসিয়ে দিয়েছি এগুলোকে ঘন করার জন্য। তো এখানে আমি এগুলোকে জাল করে নিচ্ছি, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা স্ট্রং হয় আর খেতেও ভালো লাগে, যে ফলের একটা ফ্লেভার থাকে। তো আমার রসগুলো ভালোভাবে টেনে এসেছে। এই পর্যায়ে আমি এখানে কিন্তু আমি চিনি, লবণ দিয়ে দিয়েছি যাতে করে অ্যাশটা মিষ্টিটা হয়ে যায়, যেহেতু এগুলো দেশি আম একটু টক থাকবে। আর দিয়ে দিচ্ছি অনেক দিন ভালো থাকার জন্য ভিনেগার। আর ভিনেগারটা ফলের জেলি, যে কোনো ফলের জেলিতে কিন্তু মাস্ট দিতে হবে, না দিলে জেলিটা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। আর এভাবে আমার জেলিটা হয়ে এসেছে। আমি আবার চেক করে নেব যে জেলিটা আমার হয়েছে কিনা। আমি একটা সাদা কাচের প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি জেলিটা দিয়ে দেখব যে পানি বের হয় কি না জেলি থেকে। দেখতে পাচ্ছ আমার এখান থেকে কোনো প্রকার পানি বের হয়নি, তার মানে আমার জেলিটা হয়ে গিয়েছে। তারপর আমি পুরো 2 থেকে 3 ঘন্টা এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এটা বক্সে ভরে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে নিব। আর এটা কিন্তু পাউরুটি বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো তোমরাও চাইলে বাসায়, এখন যেহেতু পাকা ফলের মৌসুম, বাসায় তৈরি করে নিতে পারো, বাচ্চাদের খেতে দিতে পারো। আর এটাতে কোনো প্রকার ক্ষতিকর হবে না, যেহেতু এটা তাজা ফল দিয়ে তৈরি করা হয়েছে। বাজারে কিনেগুলোতে তো অনেক কেমিক্যাল থাকে যা শিশুদের শরীরের জন্য ক্ষতিকর। তো তোমরাও চাইলে এইভাবে বাসায় তৈরি করে নিতে পারো, বাচ্চা ও নিজেদের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।